অনেক হেভি। ওয়াটার পাম্পটি খুললাম, হাইব্রিড গ্যারেন্টির ওয়াটার পাম্পের যে রুটারটা আছে এটা জ্যাম হয়ে গেছে। ফুল মোটরটা আমরা চেঞ্জ করবো না, জাস্ট এই রুটারটা শুধু চেঞ্জ করে দিব। দেখতে পাচ্ছেন অনেক হেভি। আমরা এটা নতুন লাগাচ্ছি, এটা আমরা আবার ফিডিং করতেছি, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। এটা আমরা এটারে চেক করব, স্ক্যানার দিয়ে সরাসরি চেক করব। 3000 কাজ করব।